No. হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। ফ্রেন্ডস, ডাব্লিউবি হুইল বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখব যে কিভাবে ট্রাক্টরের ডালাকে পিছনে রিভার্স করা যায়। অনেক নতুন ড্রাইভাররা আছেন যারা ট্রাক্টরের ডালাকে পিছনে রিভার্স করতে পারেন না। তো এই ভিডিওর মধ্যে আমরা শিখে নেব ট্রাক্টর চালালে এবং তার সঙ্গে যদি ট্রলি লাগানো থাকে তো কিভাবে সেই ডালাকে আমরা পিছনের দিকে নিয়ে যাব, এই ভিডিওর মধ্যে আমরা শিখব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আর সর্বশেষে আমি আর একটা টিপস আপনাদের দেব যে যারা একদমই নতুন ড্রাইভার তারা কিভাবে আপনি পিছনের ডালাটা নিয়ে যেতে পারবেন, এর গোপন টিপস আমি আপনাদের একটা দেব। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, যখন আপনি স্টিয়ারিংটা বাঁ দিকে আপনার কাটাবেন, অর্থাৎ চাকাটা যখন আপনার বাঁ দিকে ঘুরবে তখন আপনার এই বডিটি এই বাঁ দিকে ঘুরবে। তখন বাঁ দিকে ঘুরলে আপনার ডালাটি তখন ডান দিকে যাবে। আর যখন আপনি স্টিয়ারিংটি ডান দিকে ঘোরাবেন তখন আপনার বডিটি ওই ডান দিকে ঘুরবে, তখন আপনার ডালাটি বাম দিকে যাবে। তো কিভাবে সেটি হয় চলুন আমি আপনাকে ডেমো দেখাচ্ছি গাড়ি স্টার্ট করে। তো বন্ধুরা চলুন ডেমো দেখে নিই কীভাবে গাড়িটি পিছনে রিভার্স করবেন। তো চলুন শুরু করছি ভিডিও। প্রথমে গাড়িটি স্টার্ট করব। আইচার গাড়ি যেহেতু স্টার্ট করতে গেলে আপনার প্রথমে ক্লাচটি ধরতে হবে, সেই জন্য আমি ক্লাচটি ধরে স্টার্ট করে নিচ্ছি। গাড়ি স্টার্ট হয়ে গেল। আপনার গাড়িটি এখন নিউট্রাল আছে, আমি গাড়িটি হাইয়ে ফেলেছি। হাইয়ে ফেলেছি। এবার এই যে দেখছেন রিভার্স, এই রিভার্সে ফেলতে হবে। গাড়িটি এখন নিউট্রালে আছে। নিউট্রাল কীভাবে থাকবে আপনি এটি নাড়িয়ে এরকম দেখে নিতে পারেন। তো আমি একদম বাঁ দিকে নিয়ে পিছনের দিকে টানছি, দেখুন রিভার্সে পড়েছে। এবার আমার সামনের চাকার দিকে লক্ষ্য করুন। আমি ধরেন সামনের চাকাটি বাঁ দিকে ঘোরাচ্ছি। বাঁ দিকে ঘোরালে গাড়ির ডালাটি আমার কোন দিকে যাবে একটু লক্ষ্য করেন। বাঁ দিকে ঘুরিয়েছি, আমার বডিটি বাঁ দিকে ঘুরছে, অর্থাৎ আমার ডালাটি দেখুন ডালাটি বাঁ দিকে ঘুরে যাচ্ছে। দেখেছেন আমি বাঁ দিকে ঘোরাচ্ছি, গাড়ির পিছনটি বাঁ দিকে ঘুরছে এবং ডালাটি ডান দিকে ঘুরছে। এবার আমি গাড়িটি সোজা করে নিচ্ছি। গাড়িটি সোজা করার পরে এবার দেখুন আমি স্টিয়ারিংটি ডান দিকে ঘোরাচ্ছি, দেখুন চাকাটি ডান দিকে ঘুরছে। এবার ডান দিকে যদি চাকাটি ঘোরাই তাহলে আপনার ডালাটি কোন দিকে যাবে দেখুন। আপনি ডালাটা এখানে দেখলে বুঝতে পারবেন। আমি একবার রিভার্স করে নিই। আমি চাকাটি ডান দিকে ঘুরিয়েছি। এবার দেখুন আমার ডালাটি দেখুন বাম দিকে ঘুরে গিয়েছে। দেখেছেন যখনই আপনার এই ব্যাক সাইডটি বাম দিকে ঘুরবে ডালাটি ডান দিকে যাবে, এবং এই ব্যাক সাইড যখন আপনার ডান দিকে ঘুরবে ডালাটি বাম দিকে যাবে। আমি গাড়িটি আবারও সোজা করে নিচ্ছি। গাড়িটা আমি সোজা করে নিলাম। ফ্রেন্ডস, ভিডিওর প্রথমেই আপনাদের বলেছিলাম যে যারা একদমই নতুন ড্রাইভার তারা কিভাবে গাড়ির ট্রলি পিছনের দিকে নিয়ে যেতে পারবেন, রিভার্সে যেতে পারবেন, সেই টিপসটি দেব। যারা একদমই নতুন তারাও পিছনের ট্রলিকে আপনি রিভার্সে ঠেলতে পারবেন। তো কিভাবে ঠেলবেন তো চলুন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা একদমই নতুন ড্রাইভার তাদের সব সময় হাই এবং লোয়ের দিকে লক্ষ্য রাখবেন। যারা একদমই নতুন ড্রাইভার তারা যদি গাড়িটি লোয়ে রাখেন
আমি লোয়ে ফেললাম। লোয়ে রাখলে কি হবে, আপনি যতই পিক আপ দেন না কেন আপনার গাড়ি খুবই স্লো মুভ করবে। তো স্লো মুভ করলে নতুন ড্রাইভারদের ক্ষেত্রে বোঝাটা অনেকটাই সুবিধা হয়ে যায়। তো আমি লোয়ে রেখেছি। এবার আমি রিভার্সে যাব। এবার আমি রিভার্সে যাচ্ছি। রিভার্সে গিয়ে দেখুন আমার গাড়িটি খুবই আস্তে আস্তে মুভ করছে, দেখেছেন? খুবই আস্তে আস্তে মুভ করছে। এবার ধরুন আমি ডালাটি ডান দিকে ঘোরাবো, দেখুন বডিটি আমার বাঁ দিকে ঘুরছে, দেখেছেন? বডিটি আমার বাঁ দিকে ঘুরছে। এবার সোজা করে নিই গাড়িটির দেখুন লোয়ে ফেলা আছে। লোয়ে ফেলা থাকলে কি হবে, আপনি যতই পিক আপ দেন না কেন গাড়িটি জোরে মুভ করবে না। দেখুন আমার জোরে পিক আপ দিচ্ছি তবু গাড়িটি আমার লোয়ে রাখা আছে, সেই জন্য গাড়িটি যতই পিক আপ দিই না কেন গাড়িটি আস্তে আস্তে মুভ করবে। আবার রিভার্স করছি দেখুন। এবার আমি গাড়ির ডালাটিকে বাম দিকে ঘোরাবো, সেই জন্য দেখুন ডান দিকে আমি কাটাচ্ছি, ডালাটি আমার বাম দিকে ঘুরে যাচ্ছে, দেখেছেন? তো বন্ধুরা দেখলেন কিভাবে নতুন ড্রাইভাররাও আপনার রিভার্স করতে পারে। এই যদি আপনি লোয়ে দিয়ে রিভার্স করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। রেডি বন্ধুরা, তো দেখলেন কিভাবে গাড়ির ডালা রিভার্সে নিয়ে যাওয়া যায়। নতুন ড্রাইভারদের ক্ষেত্রে আপনি লোয়ে দিয়ে গাড়িটি যদি চালান তাহলে আপনি খুব ইজিভাবে গাড়িটি পিছনে ব্যাক করতে পারবেন। অবশ্যই ট্রলি নিয়ে আপনি লোয়ে ফেলে যদি রিভার্স করেন তাহলে আপনার গাড়িটি খুব সহজে আপনি কন্ট্রোল করতে পারবেন। সেই জন্য নতুন ড্রাইভারদের ক্ষেত্রে বলবো যে আপনি লোয়ে রেখে পিছনের দিকে রিভার্স করবেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুবিধা করে দেবেন। নমস্কার, এই পর্যন্তই আমি আমার ভিডিও শেষ করলাম।